একদিন একদল ড্র্যাগন হঠাৎ করে বার্গ আক্রমণ করল। হিকাপ তার অস্ত্রশস্ত্র প্রস্তুত করছিল। ড্র্যাগনদের মধ্যে একটি নাইট ফিউরি ছিল, এমন এক ড্র্যাগন যাকে কেউ কখনো শিকার করতে পারেনি। হিকাপ নাইট ফিউরিকে শিকার করার সিদ্ধান্ত নিল, তাই সে তার অস্ত্র নিয়ে সেটিকে শিকার করতে বেরিয়ে পড়ল। এদিকে হিকাপের বাবা একটি ড্র্যাগনকে ফাঁদে ফেলে তার সাথে লড়াই শুরু করে। হিকাপ তার অস্ত্র রাখার জন্য কোনো মতে একটা জায়গা খুঁজে পেয়েছে। সে নাইট ফিউরিকে শিকার করার জন্য তার স্করপিয়ন প্রস্তুত করল, কিন্তু রাতের অন্ধকারে হিকাপ কালো নাইট ফিউরিকে খুঁজে পেল না। সে ড্র্যাগনটির গর্জন শুনতে পেল, কিন্তু সেটিকে দেখতে পেল না। এবার হিকাপ গর্জনের দিকে আরও মনোযোগ দিল এবং তার স্করপিয়নকে আকাশের দিকে তাক করল। নাইট ফিউরি আগুন ছোড়ার সাথে সাথেই হিকাপ তার স্করপিয়ন থেকে একটি দড়ি ছুড়ে দিল। যদিও অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না, ড্র্যাগনটির গর্জন এবং মাটিতে পড়ার শব্দ শোনা যাচ্ছিল।